একবার ভাবেন তো, একজন নারী জন্ম নেয় কারো মেয়ে হয়ে, তারপরে বড় হয় কারো বোন হয়ে, তারপরে হয়ে যায় কারো ঘরের স্ত্রী, তারপরে হয়ে যায় কারো জন্য জান্নাতের দরজা। তারপরও পৃথিবী বলে মেয়েরা কি করেছে। মেয়েরা এই পৃথিবীতে খুব অবহেলার মানুষ। মেয়েরা যদি হাসে বলে সে চরিত্র খারাপ, যদি চুপচাপ থাকে বলে তার অহংকার, যদি সে স্বাধীনভাবে চলে তলে বলে সে অবাধ্য, আর এসবের প্রতিবাদ করলে বলে সে নারী না পুরুষ। বোঝা বড় দায়। আসলে সমস্যাটা আমাদের নারীদের নয়, সমস্যাটা হয়েছে এই সমাজের। বন্ধুরা, কতটুকু সত্য বললাম কমেন্টে বলো। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও প্লিজ।